আসসালামু আলাইকুম। ওয়ান অ্যান্ড ওয়ান টেকনিক্যাল বিডি থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা নতুন একটি রিভিউ নিয়ে আসছি, যেটা হলো স্যামসাংয়ের সাইড বাই সাইড ফ্রিজ ইনভার্টার, যেটার মডেল হচ্ছে RS21H সিরিজের। আজকে এটা রিভিউ তৈরি করব, আশা করি আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আমরা এখন আপনাদেরকে এটার এই মডেলের RS21H সিরিজের ডিসপ্লে সম্পর্কে আমরা বলবো এবং কিভাবে এটাকে মেনটেন করতে হয়। তো চলুন আমরা শুরু করি। তো এখানে একটা পাওয়ার ফ্রিজ একটা বাটন আছে, এটার কাজ হলো ফাস্ট কুল। দ্যাট মিনস আপনি যেই টেম্পারেচারে সেট করেন, এটা হলো গিয়ে আপনার যখনই এটা প্রেস করবেন ডিপ এবং নর্মাল খুব দ্রুত ঠান্ডা হয়ে যাবে। দ্রুত ঠান্ডা বলতে কি, আমরা সবাই জানি যে ইনভার্টার ফ্রিজ সবসময় ফাস্ট কুল দিতে পারে, নন ইনভার্টার সেটা পারে না, কারণ এটা আরপিএম অনেক বেশি নর্মাল ফ্রিজ থেকে, যার কারণে সে খুব দ্রুত যে কোনো প্রোডাক্ট বা যে কোনো ফুডস খুব দ্রুত ঠান্ডা করতে পারে। আর এটা হলো পাওয়ার ফ্রিজের কাজ। আর এটা হলো ফ্রিজার অপশন, যেটাকে ডিপটাকে কন্ট্রোল করার জন্য, আর এটা মূলত ডিপ। আর এটা হচ্ছে আপনার ফ্রিজ বাটন, যেটা আপনার নর্মালটাকে কন্ট্রোল করার জন্য। তো ফ্রিজ বাটনটা দিয়ে আপনি মূলত এখানে যদি প্রেস করেন ফ্রিজ বাটনে, এটা -25 সর্বোচ্চ কুলিং করতে পারে, আর সর্বনিম্ন হলো -14। তো সাধারণত আমরা কাস্টমারকে গাইড করি -19 রাখার জন্য, কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে এবং -19 আইসটা একদম পারফেক্ট। আপনি চাইলেও কম বেশি করতে পারেন। আর যখনই আপনি সেট করবেন, দেখেন আপনি -19 সেট করার পরে কয়েক সেকেন্ডের ভিতরে আপনার রুম টেম্পারেচার চলে আসছে। এখন রুম টেম্পারেচার -6। এটা যখনই আস্তে আস্তে ঠান্ডা হতে হতে -19 চলে যাবে। এটা হলো আপনার ফ্রিজটাকে কন্ট্রোল করার জন্য। এখন চলে আসি নর্মালে। নর্মালটা হলো ফ্রিজ বাটন, যখন আপনি এখানে প্রেস করবেন এটা 1 থেকে 7 অবধি। তো অনেক কাস্টমাররা যেটা আমাদেরকে অনেকে কোশ্চেন করে যে এটা মেবি আপনার 7-এ বেশি ঠান্ডা না, এটা অনেকেরই ভুল ধারণা। আপনি এটা সেলসিয়াস বোঝাচ্ছে, দেখেন আপনি এখানে 7 দেওয়া, 7 সেলসিয়াস। তো এখানে 1 সেলসিয়াস থেকে আপনি 7 সেলসিয়াস এখানে সেট করতে পারেন। আমরা কাস্টমারকে গাইড করি 3 or 4-এ রাখার জন্য। এটা ডিপেন্ড করে আপনার টেম্পারেচারের উপরে, মানে আপনার বাইরের টেম্পারেচারের উপরে। যেমন আমরা সামারে যখন 35 টেম্পারেচার থাকে, তো আমরা কাস্টমারকে গাইড করি 3-তে রাখার জন্য, আর শীতে আমরা গাইড করি 4 থেকে 5-এ রাখার জন্য। তো এটা হলো নর্মালটাকে কন্ট্রোল করার জন্য। আর যখনই আপনি যে টেম্পারেচারটা সেট করবেন, এটা সাপোজ মনে করেন আমি 1 ডিগ্রি সেলসিয়াসে সেট করলাম, কি মানে কয়েক সেকেন্ডের ভিতরে রুম টেম্পারেচার চলে আসবে। এই রুম টেম্পারেচার 3 আছে, এটা আস্তে আস্তে 1-এ চলে আসবে। আর এটা হলো ভ্যাকেশনের কাজ হলো যে অনেকেই মনে করে যে আমার নর্মালটা আমি ইউজ করবো না, আমি ডিপটা শুধু চালাবো, ব্যবহার করব। চাইলে আমরা সেটা করতে পারি। সেখানে আপনি যখন ভ্যাকেশনে প্রেস করবেন তখন নর্মাল একটা কুলিং হবে না। সেক্ষেত্রে অনেকেই প্রশ্ন করে আমাদেরকে যে যদি নর্মালি কুলিং না হয়, তাহলে তো নর্মালে ফাঙ্গাস তৈরি হতে পারে, কারণ যখন নর্মাল ঠান্ডা হবে না। এখানে +13 থেকে 14 টেম্পারেচার মেনটেন হয়, যার কারণে আপনার ভিতরে ফাঙ্গাস তৈরি হওয়ার কোনো অবকাশ নেই। আপনি যখনই এসে ফ্রিজটা খুলবেন একদম ফ্রেশ একটা স্মেল পাবেন। আর যখন আপনি আসবেন আবার ভ্যাকেশনটা অন করে দিলে হবে। তো এটা হলো মূলত এই সাইড বাই সাইড ফ্রিজের একটা নর্মাল ফাংশন। এবং আপনি যদি পুরো প্যানেলটাকে লক করতে চান, আপনি ভ্যাকেশন এবং ফ্রিজ বাটনটাকে একসাথে 3 সেকেন্ড প্রেস করে রাখলে, প্রেস অ্যান্ড হোল্ড 3 সেকেন্ড, দেন এই যে এটা লক হয়ে গেলে এখন এটা আর কাজ করবে না। আবার যখন এটাকে আপনি আনলক করতে চান, দেন ফ্রিজ বাটন অ্যান্ড ভ্যাকেশন বাটন প্রেস অ্যান্ড হোল্ড 3 সেকেন্ড, একসাথে 2টা বাটন প্রেস করলেই এটা আনলক হয়ে যাবে, তখন আবার আপনার বাটনটা কাজ করবে। এটা হলো প্যানেলের কাজ। এখন আমরা চলে যাই কিছু ফাংশনে। এটার মধ্যে আরেকটা মডেল রয়েছে, সেটা হলো ওয়াটার ডিসপেন্সার এবং আইস মেকার রয়েছে, এবং এটাতে নেই। আমরা এটা নিয়ে আরেকটা রিভিউ তৈরি করব। আর এটা হলো মূলত ডিপ, আর এটা হচ্ছে নর্মাল অপশন। তো এই হচ্ছে মূলত সাইড বাই সাইড RS21 ফ্রিজের ডেমো আপনাদেরকে দেখালাম। আশা করি ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে আমাদের লাইক এবং কমেন্টসের মাধ্যমে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।